হ্যালো গাইস, ওয়েলকাম টু আওয়ার মিনি ব্লগ। বৃষ্টির দিনে মনের মানুষের সাথে ঘুরতে যেতে কার না ভালো লাগে বলুন তো। তাই আমরাও একটু বেরিয়ে পড়েছিলাম ঘুরু করতে। ফার্স্টে তো আমরা বারুইপুর থেকে ট্রেনে উঠে পড়ি। তারপরে আমরা ওখান থেকে শিয়ালদা নামি। শিয়ালদাতে নেমে একটু ঝিমঝিম ভালোই বৃষ্টি হচ্ছিল, কিন্তু যাই বলুন না কেন, যতই বৃষ্টি হোক না কেন সবাই কিন্তু ঠিক টাইমে তার গন্তব্যস্থলে পৌঁছে যাবে। দেন আমরা ওখান থেকে বাসে করে শ্যামবাজার যাই। ভেবেছিলাম ট্রামে করে যাব, বাট এখন আর ওখানে ট্রাম চলে না। তারপর আমরা বাসে করে শ্যামবাজার পৌঁছাই। ওখান থেকে হাঁটতে হাঁটতে আমরা চলে আসি বাবুলালসে। আমরা ওখানে ওনার ফেমাস ভেটকি মোমো অর্ডার করি। 5 পিস নিয়েছিল 55 টাকা। টেস্ট ঠিকঠাকই ছিল, বাট ওনার চিকেন স্যুপটা আরও বেশি ভালো ছিল। দেন আমরা ওখান থেকে আবার বেরিয়ে পড়ে হাঁটছিলাম। ওখানে শ্যামবাজারের রাস্তা ধরেই হাঁটছিলাম, সবাই দুর্গাপুজোর কেনাকাটা করছিল দেখছিলাম। দেন ওখান থেকে আমরা আবার শিয়ালদা আসি। শিয়ালদাতে লাস্সি খেয়ে দেন আবার বাড়ি। টাটা।